আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাসে আমরা পড়তে যাচ্ছি ক্রসিং দ্য বার এই কবিতাটি। কবিতাটি কে লিখেছেন? আলফ্রেড টেনিসন, তাই তো? এটি একটি অসাধারণ কবিতা। অসাধারণ কোন সেন্স থেকে? যে আমরা কবিতার শাব্দিক মিনিংগুলো, বাক্যের অর্থগুলো যেভাবে দেখব যে এর ভিতর দিয়ে কবি বেশ গভীর একটা ভাব আসলে প্রকাশ করতে চেয়েছেন, যেটা হয়তো শুধু বাক্যের অর্থ থেকে আমাদের কাছে পরিষ্কার হবে না। তো আমরা যে কাজটা করব, প্রথমে কবিতার পুরো অর্থটা পড়ে যাব, তারপর কবিতাটার কি বোঝাতে চাওয়া হয়েছে সেই বিষয়টা আমরা দেখব। তো চলো আমরা যদি শুরু করি। ক্রসিং দ্য বার অর্থ কি? বারকে ক্রস করা। আচ্ছা, সেটার অর্থে আমরা পরে আসব। প্রথমে চলো কবিতায় ঢুকে পড়ি। সানসেট, সূর্যাস্ত, অ্যান্ড ইভিনিং স্টার, এবং সন্ধ্যা তারা। আচ্ছা, সন্ধ্যা তারা হচ্ছে, এটা মূলত তারা না, একটা গ্রহ, যেটাকে ইংরেজিতে ভেনাস বলা হয়ে থাকে। সূর্য থেকে দ্বিতীয় দূরত্বে থাকা গ্রহটা। তো এটা সন্ধ্যায় সন্ধ্যা তারা হিসাবে এবং সকালে শুকতারা হিসেবে দেখতে পাওয়া যায়। আচ্ছা, অ্যান্ড, এবং ওয়ান ক্লিয়ার কল ফর মি, আমার জন্য একটি স্পষ্ট আহ্বান। ফাইন। অ্যান্ড মে দেয়ার বি নো মর্নিং অফ দ্য বার। আচ্ছা, মর্নিং শব্দের অর্থ কি? মর্নিং হচ্ছে, যার ফার্স্ট ফর্ম হচ্ছে মন, এটা একটা ভার্ব যার অর্থ হলো বিলাপ করা বা আর্তনাদ করা, ব্যথা কিংবা কষ্টে চিৎকার চেঁচামেচি করা ওঠা, এটাকে বলা হচ্ছে মর্নিং। তো এখন সেখানে যেন বারের কোনো আর্তনাদ না থাকে। এখন দেখো এই জায়গাতে সেন্টেন্সের একটা স্ট্রাকচার আমরা খেয়াল করি, যে এই যে মেয়েকে শুরুতে নিয়ে আসা হচ্ছে। দেখো আমরা যখন কোনো কিছু আশা করি অথবা কারোর জন্য দোয়া করি, তখন কিন্তু আমরা অপটেটিভ সেন্টেন্স মানে মেয়ে দিয়ে বাক্য শুরু করতে পারি। যেমন একটা বাক্য যদি খেয়াল করো, যে মে ইউ লিভ লং, এই বাক্যটা কিন্তু আমরা সবাই পড়েছি। তো এই বাক্যের অর্থ কি? তুমি দীর্ঘজীবী হও, তুমি যেন অনেকদিন বেঁচে থাকো। তাহলে এই মেয়েকে যখন আমরা শুরুতে নিয়ে আসি, তখন এরকম আশা প্রকাশ করা অর্থ দিতে চাই। তাহলে দেয়ার মে দেয়ার বি, সেখানে না থাকুক নো মর্নিং অফ দ্য বার, বারের কোনো আর্তনাদ। তো চলো এবার আমরা বারের অর্থটা দেখি। বার শব্দের অনেকগুলো অর্থ হতে পারে। যেমন যেখানে বিভিন্ন ড্রিঙ্কস বিক্রি করা হয় সেটাকে বার বলা যেতে পারে, অথবা বারের একটা অর্থ কিন্তু বাধাও হতে পারে। যেমন তুমি সামনে যাচ্ছ, একটা দেয়াল হয়তো সামনে তোমার বাধা হয়ে আছে, তো ওটাকেও আমরা বার বলতে পারি। বাট এখানে এই বারটা এরকম কোনো অর্থেই আসেনি। এখানে বারের অর্থটা কি? এই বার হচ্ছে মূলত আমরা বলতে পারি স্যান্ডবার। ওকে, তো স্যান্ডবার জিনিসটা কি? স্যান্ডবার হচ্ছে সমুদ্রের যেই তীর, সৈকত, সেখান থেকে সমুদ্রের গভীরে যাওয়ার আগ পর্যন্ত মাঝখানের একটা জায়গা থাকে, যেখানে বালু একটু উঁচু হয়ে থাকে, হালকা পানি অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। এই যে জায়গাটা, বালুময় একটা জায়গা, এই জায়গাটাকে বলা হচ্ছে বার। ওকে, এখন এই যে বলা হলো মর্নিং অফ দ্য বার, যে বারের আর্তনাদ, তাহলে বারের আর্তনাদটা কিভাবে আমি ব্যাখ্যা করতে পারবো? বারের আর্তনাদ হচ্ছে যখন সমুদ্রের ভেতর থেকে ঢেউ আসে, তখন যেটা হয় যে দেখবে কূলে যখন ঢেউগুলো আছড়ে পড়ে, তো সেই বালুর ভিতরে পানিগুলো আঘাত লাগার কারণে ছট ছট করে এক ধরনের শব্দ হয়। তো এই শব্দগুলোকেই কবি বলতে চাচ্ছেন যে ওই বারের আর্তনাদ। ওকে ফাইন, আমরা বুঝলাম। সো এখন আমার এখানে যেন সেই তীরের কোনো আর্তনাদ না থাকে। ওয়েন আই পুট আউট টু সি, পুট আউট টু সি, এই ইডিয়মটার অর্থ হচ্ছে যখন আমি সমুদ্রে যাত্রা করি। পুট আউট টু সি মানে হলো সমুদ্রে যাত্রা করা। তাহলে কবি বলতে যাচ্ছেন যে সূর্যাস্ত, সন্ধ্যার তারা আমার জন্য একটি স্পষ্ট আহ্বান। আর যখন আমি সমুদ্রের উদ্দেশ্যে যাত্রা করি, তখন যেন ওই তীরের বালুর সাথে পানি আঘাত লেগে কোনো ধরনের শব্দ তৈরি না হয়। মিনিংগুলো একটু আসলে কি এর দ্বারা মিন করা হচ্ছে সেটা আমরা একটু পরে দেখব। আপাতত বাক্যের অর্থগুলো দেখে আসি।
বাট সাচ আ টাইড, বরং এমন একটি স্রোত, অ্যাজ মুভিং, যেটা চলমান অবস্থায়, সিমস মনে হয়, সিম ভার্বের অর্থ হচ্ছে মনে হওয়া, মনে হয় আসলিপ ঘুমন্ত, স্লিপ শব্দ থেকেই এ যুক্ত করে আসলিপ মানে ঘুমন্ত মনে হয়। তাহলে আমি যখন সমুদ্রে যাত্রা করব তখন তো সেই পানি আঘাত করে শব্দ হবেই না, বরং বাট সেখানে কি থাকবে, এমন একটা ঢেউ থাকবে যেটা যখন চলন্ত অবস্থায় থাকবে তাকে ঘুমন্ত মনে হবে। ওকে, তারপর দেখো এই টাইডের ব্যাপারে আরো কি বলা হচ্ছে, টু ফুল, এটা খুবই বেশি পরিমাণে ভরা থাকবে, এই টু মানে হচ্ছে ভ্যারি, ওকে, টু ফুল অনেক ভরা থাকবে, তার মানে সেখানে প্রচুর পানি থাকবে, ফর সাউন্ড অ্যান্ড ফোম, যে কোনো ধরনের শব্দ অথবা ফোম, মানে দেখবে যে সমুদ্রে যখন তীরে পানি আঘাত করে তখন সেখানে এক ধরনের ফেনা তৈরি হয়, তো সেটাকে ফোম বলা হচ্ছে। তাহলে এমন ঢেউ থাকবে যেটাকে চলন্ত অবস্থায় ঘুমন্ত মনে হবে, এবং সেটা এত পানিতে পূর্ণ হবে যে সেখানে কোনো শব্দও হতে পারবে না, এবং সেখানে কোনো ধরনের ফেনাও উৎপন্ন হতে পারবে না। দেখো আমাদের বাংলাতেও কিন্তু একটা কথা আছে যে যে নদী যত গভীর তার চলার শব্দ তত কম, অর্থাৎ পানি যখন অল্প থাকে তখন সেটাতে বালুতে আঘাত লাগার জন্য বেশ বড় বড় করে শব্দ হয় এবং ফেনা উৎপন্ন হয়, কিন্তু আমার যদি এত বেশি পরিমাণে পানি থাকে যে বালু আর ওখানে কোনো আঘাতে কাজই হচ্ছে না, পুরো এত পানি সে একদম নিঃশব্দে ধীরে ধীরে এগিয়ে চলে যাচ্ছে, সো ধীরে ধীরে যখন এগিয়ে চলে যাচ্ছে অনেক পানি, কোনো শব্দও হচ্ছে না, কোনো ধরনের ফেনা উৎপন্ন হচ্ছে না। ওয়েন যখন, দ্যাট ওই জিনিসটা, উইচ যেটা, ড্রিউ আউট ফ্রম, ড্রু ফ্রম আউট, ড্রু ফ্রম আউট মানে হচ্ছে বের হয়ে আসা, দ্য বাউন্ডলেস ডিপ অতল গভীর থেকে, যখন ওই বিষয়টা যেটা অতল গভীর থেকে বের হয়ে এসেছে, দেখো বাউন্ড মানে হচ্ছে বাধা বা তল বোঝাতে, সমুদ্রের তল বোঝাতে বাউন্ড ব্যবহার করা হয়, আর বাউন্ডলেস মানে হচ্ছে যার কোনো তল নাই, অতল, আর ডিপ গভীর, তাহলে অতল গভীর থেকে যে এসেছে সেই বিষয়টা যখন টার্নস অ্যাগেইন হোম, আবার বাড়িতে ফিরে যায়, টার্নস হোম বাড়িতে ফিরে যায়, অ্যাগেইন আবার বাড়িতে ফিরে যায়। তাহলে এখানে মূলত অতল গভীর থেকে কে এসেছেন, কবি নিজেকেই বোঝাচ্ছেন যে উনি অতল গভীর থেকে এসেছেন এবং উনি আবার বাড়িতে ফিরে যাচ্ছেন, এই কথাটাই উনি বলতে যাচ্ছেন। তাহলে ফুল মিনিংটা আমাদের কি আসতেছে, আসতেছে যে যখন উনি সমুদ্রের উদ্দেশ্যে যাত্রা করবেন তখন যেন বারের কোনো শব্দ না হয়, আর্তনাদ না হয়, বরং সেখানে এমন একটা স্রোত থাকবে যেটা পানিতে এত পূর্ণ থাকবে যে তাকে চলন্ত অবস্থায় ঘুমন্ত লাগবে, এবং সে কোনো শব্দ উৎপন্ন করবে না, কোনো ধরনের ফেনা উৎপন্ন করবে না। এবং এই কাজটা কখন হবে, যখন যে সমুদ্রের অতল গভীর থেকে উঠে এসেছে সে আবার যখন বাড়িতে ফিরে যাবে, মানে আবার সমুদ্রে ফিরে যাবে, কবি তো এই সমুদ্রের এপাশ থেকে অর্থাৎ তীর থেকে সমুদ্রের দিকে যেতে চাচ্ছেন। ওকে ফাইন, এখন আমরা আমাদের পরের যেই দুটো স্ট্যান্জা আছে, দেখো কবিতার মাঝে এই হচ্ছে একটা স্ট্যান্জা, অর্থাৎ আমার এইটুকু একটা অংশ, তারপর গ্যাপ দিয়ে এটা হচ্ছে আরেকটা স্ট্যান্জা, তো আমাদের এখানে 4টা স্ট্যান্জা আছে মোট, এবং প্রত্যেকটা স্ট্যান্জাতে 4টা করে লাইন আছে। ওকে ফাইন, এখন বলা হচ্ছে টুইলাইট অ্যান্ড ইভিনিং বেল। টুয়াইলাইট শব্দের অর্থটা কি, যখন সূর্যাস্ত হয়ে যায় তারপর দেখবে খুব আবছা অন্ধকার অন্ধকার এক ধরনের আলো হয়, এই একদম সূর্যাস্তের পরের অল্প আলোটাকে বলা হয় টুয়াইলাইট অ্যান্ড ইভিনিং বেল, এবং সন্ধ্যার ঘণ্টাধ্বনি। তো সন্ধ্যার ঘণ্টাধ্বনি বলতে বোঝানো হচ্ছে যে ধরো সন্ধ্যা যখন চারদিক থেকে জাগ বেঁধে নেমে আসে তখন যেন সে একটা শব্দ করে জানান দেয় যে আমি নামতেছি, সেই বিষয়টাকে এখানে কবি কল্পনার মতো করে বোঝাতে চাচ্ছেন। অ্যান্ড এবং আফটার দ্যাট এরপর, অর্থাৎ এই টুয়াইলাইট এবং ইভিনিং বেলের পর দ্য ডার্ক, অর্থাৎ অন্ধকার, রাত্রি নেমে আসে তখন অন্ধকার হয়ে যায়। অ্যান্ড মে দেয়ার বি, দেখো আবার কিছু একটা আশা করা হচ্ছে, মে দেয়ার বি নো স্যাডনেস অফ ফেয়ারওয়েল, সেখানে বিদায়ের কোনো দুঃখ
কষ্ট না থাকুক। দেখো ফেয়ারওয়েল কিন্তু আমরা যখন পড়াশোনা শেষ করি বা তোমার কলেজ স্কুলের একটা ক্লাস শেষ হয়ে গেলো বা ইউনিভার্সিটি থেকে কেউ পড়া শেষ করলো, তখন এই ফেয়ারওয়েল একটা অনুষ্ঠান করা হয়, যেটা অনেকটা বিদায়ী অনুষ্ঠানের মতো বলা যেতে পারে, যে আমাদের পড়াশোনা শেষ, এখন আমরা সবাই চলে যাচ্ছি, যাওয়ার আগে একটা আবেগঘন বিদায়ী অনুষ্ঠান। সো এই বিদায়ী অনুষ্ঠান অর্থাৎ কবি যখন তীর থেকে সমুদ্রে চলে যাচ্ছেন, তখন তার সাথে যে তার সঙ্গী সাথী অথবা পরিবারের সদস্যরা তাদের সাথে বিদায় নিয়ে যাবেন, তো ওখানে যেন কোনো স্যাডনেস না থাকে, কোনো দুঃখ সেখানে না থাকে। when I embark, embark শব্দের অর্থ হলো সমুদ্রে যাত্রা করা। তাহলে আমি যখন সমুদ্রে যাত্রা করব, তখন যেন সেখানে এই ফেয়ারওয়েলের কোনো স্যাডনেস না থাকে। ফাইন। ফর দো, এটা মূলত হচ্ছে দো, কারণ যদিও, ফ্রম আউট আওয়ার বার্ন অফ টাইম অ্যান্ড প্লেস, এই বার্ন শব্দের মানে হচ্ছে সীমানা। ওকে, এই বার্ন অর্থ হলো সীমানা, যে আমাদের এই সময় এবং স্থানের সীমানা ছাড়িয়ে, আউট আওয়ার বার্ন আমাদের সীমানা ছাড়িয়ে, দ্য ফ্লাড এই বন্যাটা, মে বিয়ার মি ফার আমাকে অনেক দূরে নিয়ে যেতে পারে, কারণ যদিও আমাদের সময় এবং স্থানের সীমানা ছাড়িয়ে এই পানির, যখন সমুদ্রে নামবে, পানির প্রবল ঢেউ তাকে অনেক দূরে নিয়ে চলে যেতে পারে, যদিও এমনটা হতে পারে যে তাকে কোথায় না কোথায় নিয়ে যাবে, বাট কবি ভয় পাচ্ছেন না। আই হোপ, আমি আশা করি, টু সি সাক্ষাৎ করার বা দেখার, মাই পাইলট আমার পরিচালককে, অর্থাৎ যে এই কবির যাত্রার পথে যে জাহাজটাকে পরিচালনা করছে তাকে পাইলট বলা হচ্ছে। আমরা পরেই আবার দেখব যে এই পাইলটের রিয়েল মিনিংটা কি, যে আমার যে পাইলট তাকে আমি দেখার আশা করি, ফেস টু ফেস, সরাসরি, when I have crossed the bar যখন আমি এই বার অর্থাৎ আমাদের এই বালুর রিজটা অতিক্রম করে যাব, তখন আমি তাকে দেখার আশা করি। এই ক্রস, এটা মূলত হচ্ছে CROSSED, এই ভাওয়েলটাকে তুলে দিয়ে এখানে একটা কমার নিয়ে আসা হয়েছে। ওকে ফাইন, আমরা শাব্দিকভাবে অর্থগুলো বুঝলাম। এখন দেখব যে আসলে এর ভাবার্থটা কি, কি বোঝাতে চাওয়া হচ্ছে এখানে। দেখো, এই কবিতাটা মূলত কবিতার মৃত্যুর কিছুদিন আগে লিখেছেন, এবং এই ক্রসিং দ্য বার বলতে কবি সমুদ্রের তীরকে তার জীবনের সীমা বলছেন, পৃথিবীর মুহূর্তটাকে বলছেন, এবং সমুদ্রটাকে তার মৃত্যু হিসেবে তুলনা করছেন। এবং এর মাঝখানে যে বারটা আছে, এটা মূলত মিন করছে হলো তার দুনিয়ার জীবন এবং পরের জীবনের মাঝখানের ব্যারিয়ারটা। তাহলে উনি যখন ক্রসিং দ্য বার অর্থাৎ এই ব্যারিয়ারটা পার করে যাবেন, তার মানে হচ্ছে দুনিয়ার জীবন থেকে ওই পাশে চলে যাবেন বা তার মৃত্যু ঘটবে। তাহলে ক্রসিং দ্য বার বলতে মূলত মৃত্যুকে বোঝানো হচ্ছে। তাহলে আমরা কিন্তু আমাদের যেই শিরোনামটা সেটার অর্থ আমরা বুঝতে পারলাম। ওকে, এখন চলো এক এক করে এবার বাক্যের অর্থগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। তো সানসেট বলতে কি বোঝানো হচ্ছে? সানসেট যেমন দিনের যে সূর্য সেটার অস্তকে বোঝায়, ঠিক একইভাবে একজন মানুষের জীবনের সূর্যাস্ত বলতে কি বোঝানো হবে? মৃত্যুকে বোঝানো হবে, যে তার দুনিয়ার জীবন শেষ হয়ে যাচ্ছে। তো কবি ওটাই বলছেন যে ওনার দুনিয়ার জীবন প্রায় শেষ হয়ে যাচ্ছে। অ্যান্ড ইভিনিং স্টার, সন্ধ্যা তারা কখন আকাশে দেখা দেয়? যখন দিনটা শেষ হয়ে যায় এবং রাত্রের সূচনা হিসেবে সেই সূচনাটা শুরু করে দিতে সন্ধ্যা তারার আগমন ঘটে। তার মানে তার জীবনে যখন সন্ধ্যা তারা আসতেছে, তার মানে কি আমার জীবনে যাওয়ার সময় চলে এসেছে, এটাই কবি বোঝাতে চাচ্ছেন। অ্যান্ড ওয়ান ক্লিয়ার কল ফর মি, এবং আমার জন্য একটি স্পষ্ট আহ্বান। তার মানে কবি নিজের ভেতর থেকে বুঝতে পারতেছেন যে আমাকে কেউ হয়তো কোথা থেকে যেন ডাকছে, যে আমার দুনিয়ার জীবন শেষ হয়ে যাচ্ছে। এই মনের আহ্বানটাকে কবি ক্লিয়ার কল বোঝাচ্ছেন। অ্যান্ড মে দেয়ার বি নো মোর্নিং অফ দ্য বার, এবং আমি যখন এই তীর থেকে সমুদ্রে চলে যাব, তখন যেন এই পানির আঘাতে যেমন বালুর রাশিতে শব্দ হয়, আমি যখন জীবন থেকে
পরপারে চলে যাচ্ছি, আমার মৃত্যুর সময় যেন আমার কোনো কষ্ট না হয়। সো মরণের যেই আর্তনাদটা, একজন মৃত প্রায় ব্যক্তি যেই মৃত্যুর সময় চিৎকার চেঁচামেচি করে ওঠে বা অনেক কষ্টের ভিতর দিয়ে যায়, সেটা যেন কবির না থাকে। ওয়েন আই পুট আউট টু সি, যখন আমি সমুদ্রের উদ্দেশ্যে যাত্রা করব, তার মানে কি কবি দুনিয়ার জীবন শেষ করে যখন পরপারে চলে যেতে শুরু করবেন, মৃত্যুটা তার শুরু হবে, তখন যেন সেই মৃত্যুর সময়ের যে কষ্ট, তার যে আর্তনাদ, চিৎকার চেঁচামেচি, এই বিষয়গুলো যেন কবির না থাকে, এই আশাটা উনি করছেন। তো এইটা থাকবে না। কি থাকবে? সাচ আ টাইড অ্যাজ মুভিং সিমস অ্যাসলিপ, যে এমন একটা ঢেউ যেটা আমাকে খুব শান্তভাবে নিয়ে যাবে। তার মানে হচ্ছে আমি মৃত্যুর সময় যে চলে যাব, সেটা যেন খুব শান্ত শিষ্টভাবে হয়, যেন মনে হয় যে আমি প্রায় ঘুমিয়ে ঘুমিয়েই দুনিয়া থেকে ওই পাশে চলে যাচ্ছি। এবং সেই ঢেউটা কি হবে? এত পরিপূর্ণ থাকবে যে সেখানে কোনো শব্দও হবে না, কোনো ফেনাও উৎপন্ন হবে না। সো এটাকে কবি নিজের জীবনের সাথে কিভাবে লিঙ্ক করবেন? যে এমন মানে সুন্দরভাবে তার মৃত্যুটা হবে যে তার মৃত্যুর সময় কোনো, মানে এখানে সাউন্ড বলতে কোনো আর্তনাদ বা রোনাজারি এই টাইপের কিছুও হবে না। ঠিক একইভাবে ফোম যেমন পানি আঘাত করে সেখানে ফেনার উৎপাদন করে, এখানে যেমন একটা মানে প্রলয়ঙ্করী ভাবের সৃষ্টি হয়, ঠিক একইভাবে কবির মৃত্যুর সময় এরকম কোনো মানে হাহাকার অবস্থা কিংবা প্রচুর কষ্টের অবস্থা, এরকম কিছু এখানে তৈরি হবে না। ওকে, এখন ওয়েন দ্যাট, তো এই বিষয়গুলো কখন হবে? একে তো যখন উনি সমুদ্রের উদ্দেশ্যে যাত্রা করবেন বা মৃত্যুর উদ্দেশ্যে যাত্রা করবেন, এবং ঠিক একই সাথে এই বিষয়গুলো হবে তখন যখন যেই জিনিসটা অতল থেকে উঠে এসেছে সে আবার তার বাড়িতে ফিরে যাচ্ছে বা অতলে ফিরে যাচ্ছে। তো এখন কবি বোঝাচ্ছেন যে এই যে দুনিয়াটা, এখানে তো আমরা সবসময় ছিলাম না। আমরা আগে ছিলাম কোথায়? উনি তো খ্রিস্টান ধর্মে ছিলেন, আমরা যদি মুসলিম ধর্মের পার্সপেক্টিভ থেকে বলি, আমরা আগে ছিলাম আল্লাহর কাছে। তো সেদিক থেকে এই বাউন্ডলেস ডিপ বলতে মূলত বোঝানো হচ্ছে পরকাল, এবং এই পরকালেই মূলত আমরা ছিলাম, এবং দুনিয়ার এই সময়ের তুলনায় বা এই জায়গার তুলনায় পরকালের জায়গাটা অনেক বেশি বড়। সো তাহলে এই অনেক বেশি বড় বোঝাতেই উনি মূলত বললেন যে অতল গভীর। তাহলে ওই পাশের পরকালটা যেহেতু অনেক বড় অনেক গভীর, এই জন্য বিষয়টাকে এই ফ্রেজ দ্বারা প্রকাশ করা হচ্ছে। এবং কেন আমি রিটার্ন হোম বলছি? যেহেতু আমরা এই দুনিয়ার ওই পারে ছিলাম, সো আবার দুনিয়া থেকে যখন আমি ওই পারে ফিরে যাচ্ছি, এটা অনেকটা কিসের মতো? আমরা কখন ফিরে যাই? বাড়িতে থাকি, আবার বাড়িতে ফেরত আসি। তাহলে পরকালটা হচ্ছে মূলত আমাদের আসল জায়গা। সো ওইখানে আমরা ছিলাম, দুনিয়াতে আসছি, আবার আমরা টার্নস অ্যাগেইন হোম, ও জায়গাতে ফিরে যাচ্ছে। তো কবি সেটাই বোঝাতে চাচ্ছেন যে যখন তিনি ওই পরকাল থেকে দুনিয়ায় এসেছেন, আবার এখন পরকালে ফিরে যাচ্ছেন, এই সময় যেন তার যাত্রাটা সুন্দর হয়, কোনো যেন চিৎকার চেঁচামেচি কষ্ট এই বিষয়গুলো না থাকে। ফাইন, তাহলে আমাদের এই দুই স্ট্যান্জা গেল। এখন আমরা পরের দুটা দেখব। থার্ড যে স্ট্যান্জাটা, যেখানে টুয়াইলাইট অ্যান্ড ইভিনিং বেলের কথা বলা হচ্ছে, এই থার্ড স্ট্যান্জাটা আমাদের প্রথম স্ট্যান্জার সাথে অনেকাংশেই লিঙ্কড। কিভাবে? এখানে দেখো বলা হচ্ছে সানসেট, সূর্যাস্ত, আর আমাদের এই জায়গাতে বলা হচ্ছে টুয়াইলাইট। টুয়াইলাইটটা কি? সূর্যাস্তের আরও পরের মুহূর্তটা, সেই আলোটুকু। তাহলে থার্ড স্ট্যান্জা দিয়ে মূলত প্রথম স্ট্যান্জাতে বোঝানো হচ্ছে যে আমি চলে যাচ্ছি, যেটাকে সূর্যাস্ত দিয়ে বলা হচ্ছে। তো সূর্যাস্তের পরের ঘটনাতে যখন চলে এসেছেন টুয়াইলাইট বলার মাধ্যমে, তার মানে বোঝা যাচ্ছে উনি যে মরণ হচ্ছে এই বিষয়টাকে আরও ইমফেসিস প্রদান করছেন, আরও গুরুত্ব সহকারে উনি বর্ণনা করছেন যে আমার জীবনের সূর্যাস্তের পরে যে আরও মুহূর্তটা, অর্থাৎ মরণের একদম শেষ মুহূর্তটা, সেটার কথা আমার মনে পড়ছে। অ্যান্ড ইভিনিং বেল, সন্ধ্যা যেমন তার আগমন জানান দেয়, আমার ভিতরেও মৃত্যুর আগমন বার্তা চলে আসছে। অ্যান্ড আফটার দ্যাট, এবং এই যে সূর্যাস্তের পরের আলো আমার জীবনে চলে এসেছে, এর একদম কিছু পরেই দ্য ডার্ক, রাত চলে আসবে, বা এখানে আমার মৃত্যু চলে আসবে। দেখো, মৃত্যুকে কিন্তু আমরা অনেক সময় অন্ধকারের সাথে তুলনা করি, কালোর সাথে তুলনা করি। সো এখানে এই দেখো, কালো বা অন্ধকার দ্বারা মৃত্যুকে বোঝানো হচ্ছে। অ্যান্ড মে দেয়ার বি নো স্যাডনেস অফ ফেয়ারওয়েল। দেখো, আমাদের এই প্রথম স্ট্যান্ডাতে
বলা হচ্ছিল মর্নিং অফ দ্য বার, যখন আমি মারা যাব তখন যেন আমার ভিতরে কোনো আর্তনাদের সৃষ্টি না হয়। আর এখানে বলা হচ্ছে স্যাডনেস অফ ফেয়ারওয়েল, তার মানে হলো যে আগেরটা ছিল আমার নিজের সাথে সম্পৃক্ত, এখন আমি যখন চলে যাচ্ছি আমার আত্মীয় স্বজনরাও তো কষ্ট পাবে। সো এই তাদের এই কষ্টটা যেন না থাকে, যেন আমার বিদায়ের মুহূর্তে তাদের আর আমার ভিতরে কোনো স্যাডনেস না থাকে, কোনো আমার বিদায়ে তারা কষ্ট না পায়। ওয়েন আই ইম্বার্ক, যখন আমি সমুদ্রের উদ্দেশ্যে যাত্রা করি, তার মানে এখানে মৃত্যুর উদ্দেশ্যে যাত্রা করি। এখানে দেখো আমরা যে বলছিলাম যে তৃতীয় স্ট্যান্জা আর প্রথম স্ট্যান্জার মাঝে একটা বেশ ভালো মিল আছে। তুমি দেখো টুয়াইলাইট অ্যান্ড ইভিনিং বেল, আমাদের প্রথম বাক্যে দুইটা বিষয়কে এন্ড দ্বারা যুক্ত করা হচ্ছে। তুমি যদি এই প্রথম স্ট্যান্জা খেয়াল করো, দেখো সানসেট এবং ইভিনিং স্টার দুইটাকে এন্ড দ্বারা যুক্ত করা হচ্ছে। তারপরের লাইনটার গঠনও খেয়াল করো, এন্ড দিয়ে যুক্ত করে তারপর বলা হচ্ছে যে ওয়ান ক্লিয়ার কল ফর মি। আমাদের থার্ড স্ট্যান্জাতেও দেখো এন্ড দিয়ে যুক্ত করে আফটার দ্যাট দ্য ডার্ক। এবং আরও ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের এখানে ছিল কি, দেখো এক্সক্লেমেশন মার্ক ছিল আমাদের ফার্স্ট স্ট্যান্জাতে, যদি খেয়াল করি দেখো এখানেও কিন্তু এক্সক্লেমেশন মার্ক দেওয়া হচ্ছে। এবং থার্ড লাইনে যদি তুমি দেখো এন্ড দিয়ে একটা আশা করা হচ্ছে মেয়ের মাধ্যমে। আমাদের থার্ড স্ট্যান্জার তুমি তৃতীয় লাইনটা দেখো এন্ড দিয়ে মেয়ের মাধ্যমে একটা আশা করা হচ্ছে। আর শেষ লাইনটা কিভাবে শেষ করা হচ্ছে, কখন সেই আশাটা আমি রাখতে চাই, যখন আমি সমুদ্রে যাত্রা করি, ওয়েন দিয়ে শুরু হচ্ছে। আমাদের এই প্রথম স্ট্যান্জার শেষ বাক্যটা খেয়াল করো, ওয়েন দিয়ে শুরু হয়ে আমি যখন সমুদ্রে যাত্রা করি। তাহলে আমাদের ফার্স্ট স্ট্যান্জা এবং থার্ড স্ট্যান্জা এটা মূলত অনেকটা ইন্টারলিঙ্কড। আমার প্রথম স্ট্যান্জাটা বোঝাচ্ছে আমার মৃত্যুর একটা মুহূর্ত চলে এসেছে সেই কথাটা, আর থার্ড স্ট্যান্জাতে আমার মৃত্যুর মুহূর্তে যে চলে এসেছে এটাকে আমি আরো জোর দিয়ে প্রকাশ করছি। ওকে ফাইন, এবার চলো আমরা আমাদের শেষ স্ট্যান্জাতে চলে যাই। ফর দো, তাহলে কেন যে আমার মৃত্যুর সময় আমার স্বজনদের সাথে কোনো ধরনের যেন তারা কষ্ট না পায় আমার বিদায়ে। সো কেন তারা কষ্ট পাবে না, তার কারণটা পরের স্ট্যান্জাতে বলা হচ্ছে যে ফর দো, কারণ যদিও যে এই প্রচুর ঢেউ কি করতে পারে, এই সময় এবং স্থানের সীমানা ছাড়িয়ে আমাকে অনেক দূরে নিয়ে যেতে পারে। তো সময় এবং স্থানের সীমানা বলতে কি বোঝানো হচ্ছে, দেখো বিজ্ঞানের অনেক জায়গাতেই বলা হয়েছে যে এই যে আমাদের সময়, টাইম অ্যান্ড স্পেস, এই বিষয়টা না শুধুমাত্র আমাদের এই পৃথিবীতেই কাজ করে, এবং এটা বেশ লিমিটেড একটা পরিসরে কাজ করে। তো তুমি যখন পরপারে চলে যাচ্ছ তখন সেখানে আর সময় বা সেখানের কোনো জায়গার অভাব এই ধরনের কোনো বিষয়ই নাই। তো তাহলে কবি যখন মারা যাচ্ছেন তখন মূলত এই দুনিয়ার যে বিষয়টা সেটাকে ছাড়িয়ে উনি চলে যাচ্ছেন। এবং এই বর্ণ বলতে কি বোঝানো হচ্ছে, সীমানা ছাড়িয়ে। তার মানে এই দুনিয়ার ভিতরে বলা যায় যে কবি একটা আবদ্ধতার ভিতরে আছেন। যখনই উনি মৃত্যুবরণ করবেন এই যে সীমানা সব বাধা এগুলোকে ছাড়িয়ে উনি মুক্ত হয়ে যাবেন। অর্থাৎ অনেকটা কবি যেন মৃত্যুকে কামনা করছেন, মৃত্যুকে আহ্বান করছেন, এই টাইপের একটা বিষয় এখানে বোঝা যাচ্ছে। আচ্ছা, তো আমরা আবার চলো আগের জায়গাতে ফিরে যাই, যে আমার বিদায়ের সময় যেন কোনো কষ্ট না হয় কারো মাঝে। কেন, যে যদিও এই মৃত্যু আমাকে দুনিয়ার সীমানা ছাড়িয়ে অনেক দূর নিয়ে যেতে পারে, কিন্তু আমি আমার পাইলটের সাথে ফেস টু ফেস দেখা করার ইচ্ছা পোষণ করি। আর এখানে পাইলট মানে দেখো, পাইলট বলতে আমরা বলেছি জাহাজের যে নাবিক, আর কবি পাইলট দ্বারা বোঝাতে চাচ্ছেন তার জীবনের যে নাবিক। তো মানুষের জীবনের নাবিককে যিনি সৃষ্টি করেছেন আমরা আল্লাহকে বলতে পারি। তো তোমরা কষ্ট পেও না, কবি বলছেন, কারণ যদিও আমি দুনিয়া থেকে অনেক দূর চলে যাচ্ছি, আমি সেখানে গিয়ে তো আর একা থাকছি না। আমি আমার যে পাইলট বা আমার যে সৃষ্টিকর্তা আমার আল্লাহ, তার সাথে আমি সরাসরি দেখা করার ইচ্ছা পোষণ করি। আর তার সাথে যদি দেখা হয় তাহলে তো সেখানে আমার কোনো কষ্ট নাই। আর সেখানে আমার যদি কোনো কষ্ট না থাকে, আমি যদি ভালো থাকি, তাহলে আর তোমরা কেন বিদায়ের সময় কষ্ট পাবে, তোমাদের কষ্ট পাওয়াটা উচিত হবে না। তাহলে এই হচ্ছে আমাদের কবিতার মূল ভাবটা, যেটা কিন্তু দেখো জাস্ট কবি শুধুমাত্র স্যান্ড বারের মাধ্যমে তীর থেকে সমুদ্রে যাওয়া দিয়ে প্রকাশ করেছেন, বাট এটা মেইনলি দুনিয়া থেকে পরপরে চলে যাওয়ার জন্য কবির যে মৃত্যুর সময়টা সেটাকে বুঝিয়ে তোলার জন্য কবি এই
উপমাগুলো ব্যবহার করেছেন। এবং দেখো আমাদের এখানে যে জিনিসগুলো রয়েছে, যে সমুদ্র বলতে উনি মৃত্যুকে বুঝিয়েছেন, তীর বলতে উনি দুনিয়ার জীবনকে বুঝিয়েছেন, ক্রসিং দ্য বার বলতে জীবন থেকে মৃত্যুতে চলে যাওয়া বুঝিয়েছেন। এই যে একটা বিষয় দিয়ে আরেকটা বিষয়কে বোঝানোর চেষ্টা করা, বাংলায় আমরা যাকে উপমা বলি, ইংলিশে এই টার্মটাকে বলা হয় মেটাফোর। সো এটাকে বলা হচ্ছে মেটাফোর। আচ্ছা, আমরা একদম শেষ মুহূর্তে চলে এসেছি। জাস্ট দু একটা বিষয় একটু দেখব যে আমাদের এই কবিতার অন্তমিল, অর্থাৎ একদম শেষে কিভাবে শেষ হচ্ছে প্রত্যেকটা লাইন, এই বিষয়গুলো দেখব। সো এই কবিতার অন্তমিল হচ্ছে এ বি এ বি। কিভাবে, চলো আমরা একটু দেখি। দেখো প্রথমে বলা হচ্ছে স্টার। সেই স্টার আর এর সাউন্ডটাকে আমি যদি এ ধরি, আর মি এই ই কে আমি যদি বি ধরি, তাহলে দেখো পরের দুই লাইনে আবার সেটা রিপিট হচ্ছে। স্টারের পর বার, দেন মি এর পর সি, তাহলে এ বি। আবার সেকেন্ড স্ট্যান্ডার্ডে যদি যাই, সেখানে স্লিপ একটা পি সাউন্ড, দেখো তারপর আসলো ফোম এম সাউন্ড। তো তাহলে এই পি কে আমি যদি এ ধরি এবং ফোমকে যদি বি ধরি, পরে দেখো আবার এটা রিপিট হচ্ছে ডিপ, স্লিপ, ডিপ। সো এটা আবার এ, দেন ফোম, এখানে কি হোম। দেখো ই থাকতে পারে বাট আমার সাউন্ডগুলো সেম, ফোম হোম। সো এটা হচ্ছে বি, তাহলে এখানে আমরা এ বি পাচ্ছি। এবং পরে আমরা যদি খেয়াল করি, দেখো টুয়াইলাইট অ্যান্ড ইভিনিং বেল। সো এলটাকে আমি যদি এ ধরি, ইমবার্ক ডাককে আমি যদি বি ধরি, আবার দেখো এটা রিপিট হচ্ছে বেল, ফেয়ারওয়েল। সো এটা হচ্ছে এ, দেন ডার্ক, ইমবার্ক। সো এটা হলো বি, তাহলে এ বি। এবং শেষটাতেও আমরা খেয়াল করি প্লেস, এটাকে আমরা যদি এ ধরি, দেখো আবার ফেস, এটাকে আমরা এ বলতে পারি। আবার ফার, এটাকে আমরা বি বললে বার, এটাকেও আমরা বি বলতে পারি। সো এই যে অন্তমিলটা, এটাকে ইংরেজিতে বলা হয় রাইম। হ্যাঁ, কবিতার অন্তমিল। তাহলে আমরা প্রায় শেষ করে ফেলেছি। আমরা বাক্যের অর্থগুলো দেখলাম, ভাবার্থটা আমরা বুঝলাম, কবিতার মিলগুলো কেমন সেগুলো খেয়াল করলাম, দেন কবিতার যে স্ট্রাকচারের বিষয়গুলো, আমাদের থার্ড স্ট্যান্ডার সাথে প্রথম স্ট্যান্ডার বেশ ইন্টারলিঙ্কড একটা বিষয়, অন্তমিলগুলো কেমন সেই বিষয়গুলো আমরা দেখলাম। এবং সবশেষে আমরা দেখতে পাচ্ছি কবিতাটা কে লিখেছেন, আলফ্রেড টেনিসন লিখেছেন। সো এর মাধ্যমে আমাদের এই কবিতাটা শেষ হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবে। আজ এ পর্যন্তই।